প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে এসেছি কয়রা রতনদিয়ার। এখানে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছি আসলে খুবই সুন্দর সুন্দর পটলের বাগান। তাই আমি নিজে গাড়ি রেখে আসলাম যে আমি দেখব যে কেমন পটলের বাগান। আসলে বাগানে এসে মনটা অনেকটাই ভরে গেছে যে প্রচুর পরিমাণে আসলে ফুল এসেছে, ফলও এসেছে, কিন্তু এখন পর্যন্ত হয়তো তুলতে পারেনি উনি। হয়তো অল্প দিনের মধ্যেই উঠবে, হয়তো উঠলে যত ফার্স্ট সিজন উঠলে ওনার অনেকটাই লাভজনক হওয়ার সম্ভাবনা আছে। যেন আপনার নাম কি? মোহাম্মদ জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলাম, আসলে এটা যে করছেন পূর্বে কি করেছিলেন? জি করেছিলাম। তাতে কেমন লাভজনক? লাভ ভালো আছে, ভালো হলে মোটামুটি আপনার বিঘায় 1 লাখ টাকা থাকে, 1 লাখ। এবছরে আপনি বাগানের যে অবস্থা তাতে করে আপনি কি বুঝতেছেন? তাতে আশা করা যায় খরচা বাদ দিয়ে 1 লাখ টাকা হবে। আর কয়দিনের মধ্যে উঠতে পারে ফার্স্ট টান? ফার্স্ট টান কালকে উঠেছিলাম। ও গতকাল উঠেছেন? অলরেডি কত করে কেজি বিক্রি করছেন? 70 টাকা কেজি। 70 টাকা কেজি। তাতে আপনার কত কেজি উঠেছে? আমার উঠছিল 22 কেজি। 22 কেজি। প্রথম এটি কমই হবে। কেমন হয়েছিল? খুব সুন্দর ছিল। সুন্দর হয়েছে, বাজারও খুব ভালো আছে। জি। কিছু কিছু ফল মনে হচ্ছে যে মরে গেছে, কারণ কি? এই যে টাটা দিছিল। টাটা পোকা এই ক্ষতিটা করছে। কি পরিমাণ ওষুধ দিতে হয়? ওষুধ আপনার সপ্তাহে তাও 3 দিন ওষুধ দেওয়া লাগে। একদিন ভিটামিন, একদিন পচন, আর একদিন দেওয়া লাগে টাটার ওষুধ। তাতে মোটামুটি সপ্তাহে 1,500-2,000 টাকা খরচা আছে। আপনি প্রতিদিনই তো খেতে থাকতে হয়? হ্যাঁ, প্রতিদিন খেতে থাকতে হয়। ওই যে এই লতার উঠো দেওয়া লাগে জাংলার উপরে। আর খেত কি চায় না চায় এটা নিজেকে বুঝতে হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো বুঝতে হয়। আপনি কতটুকুন করেছেন? 1 বিঘে। 1 বিঘে। আমি তো আশেপাশে মোটামুটি ভালোই দেখছি। হ্যাঁ, মোটামুটি আশেপাশে ভালোই। আমাদের এই চড়ায় ওই অনেকগুলোই লাগাইছে। মোটামুটি লাভজনক মনে হয়, তাই না? হ্যাঁ, মোটামুটি লাভজনক, কিন্তু পরিশ্রম আছে এগুলোয়। পরিশ্রম তো করতেই হবে। প্রচুর পরিশ্রম। তাতে করে এই শুধুমাত্র এই পটলটাই এখানে করে থাকে না অন্য অন্য সবজি করে থাকে? না, পটলের আগে খিরে লাগানো হয়। ও, খিরাও হয়েছে? হ্যাঁ, খিরে হয়েছে। মানে খিরার ক্ষেত ভাঙিয়ে দিয়া পটল করেছেন? জি। ধন্যবাদ। আমার বাংলার চিতি টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কথা বলায়। বাংলার স্মৃতিকে আপনাকেও ধন্যবাদ। নতুন কিছু দেখাবো না, পুরাতন জিনিসই দেখাবো। সেটা হয়তো আজ থেকে 30-40 বছর আগে যে আবাদটা ছিল না, এই ধান, সেই ধানের চিত্র দেখাবো যে কি পরিমাণ ধান এই মাঠে রয়েছে। আমাদের সিরাজগঞ্জ জেলার এমন একটি জায়গায় এসেছি, মানে যে ধান এবং সরিষা যেখানে জন্মে থাকে সেই জায়গায় আমি এসেছি। এই জায়গার নাম উধুনিয়া। আমি আসলে যেখানে দাঁড়িয়ে আছি আমার সব দিকটাই শুধুমাত্র ধান। আমার বাম দিকটা একটি রাস্তা আছে। এই বন্যাকালে এখানে কমসে কম 20 ফিট পানি এখানে থাকে। তাই আমি দেখাবো যেখানে কেন এসেছি। আসলে ধান তো সবাই দেখেন, ধান এমন একটা জিনিস সবাই চেনেন বা জানেন। আজ থেকে 30-40-50 বছর আগে এই ইরি জাতের ধান কখনো ছিল না, তখন আউশ ধান ছিল। এখন 1 বিঘাতে 30-35 মণ ধানও জন্মে থাকে। এক সময় আউশ ধান হতো মাত্র 3 থেকে 4 মণ। তখন মানুষ জীবিকা নির্বাহ কী দিয়ে করতো? এইখান দিয়ে চীনার আবাদ হতো। চীনা, আপনারা হয়তো অনেকেই জানেন না চীনা কারে বলে। চীনা, গম, পেরা, কাউন এবং খেসারি, এইগুলো আবাদ এখান থেকে হতো। মানুষের প্রধান খাদ্য হলো
ভাত ওই সময় এতটাই অভাব ছিল, মানুষের ধনী গরিব ছিল না, মানে এতটাই অভাব ছিল সেটা বলার মতো না। মানুষ সারাদিনে পেট ভরে ভাত খেতে পারত না, ভাতের মধ্যে আলু ভুজুরি করে দিয়ে মানুষ খেয়ে থাকতো। তারপরে আপনার খিচুড়ি খাইতো, শাক সবজি আলু বেগুন বিভিন্ন জাতের জিনিস দিয়ে। জনসংখ্যা বেশি ছিল, ধানের মাত্রা কম ছিল, যার কারণে মানে এতটাই মানুষের অভাব ছিল সেটা বলার মতো না। আসলে এখন মানুষ আর মোটা ধান আর খায় না, সবাই চিন্তা করে আটাশ জাতীয় ধান কোথায় আছে, সেই ধানগুলা মোটা জাতের ধান আবাদ করে বিক্রি করে দিয়ে চিকন ধান কিনে সেইটাই সাধারণত খায়া থাকে। শুধুমাত্র কৃষকের ধান ক্ষেতের চিত্র দেখানোর জন্য তাই আমি এখানে এসেছি। ধন্যবাদ। আমার বাংলার চিতি টিভির সঙ্গেই থাকবেন, আমি যেন বাংলাদেশের জানা ও অজানা তথ্য কোথায় কি হয় আমি যেন তুলে ধরতে পারি। আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আসলে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা ঘাটিনা ব্রিজের নিচে আমি দেখছি আসলে বেদের বহর। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই আমি একটু দেখলাম যে ওনাদের সাথে কথা বলবো। কোথা থেকে এসেছেন? ঢাকা সাভার। সাভার। আপনাদের বাসায় কি সাভারে? হ্যাঁ, জন্মস্থান সাভার। আপনাদের ওখানে কি বাসা বাড়ি আছে? আল্লাহ রাখছে। আল্লাহ রাখছে। আসলে এইভাবে যে আপনারা ওই দেশে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন এত কষ্টে, ঝড় তুফান বৃষ্টি শীতের মধ্যে, তাতে আপনাদের কেমন লাগে? কষ্ট হয় গরিব বলে। না, গরিব তো সবাই, ম্যাক্সিমাম লোকই গরিব, কারণ 85 জন লোক বর্তমানে বাংলাদেশে গরিব, এই 15-16 জন লোক হলো বর্তমানে ধনী ব্যক্তি। কিন্তু তারপরেও একটা স্থায়ী ঠিক পেটের জ্বালায় বেরোতে হয়, কি করব, কিচ্ছু করার নাই, লেখাপড়া নাই, চাকরি বাকরি নাই আমাদের, এই কারণে। আপনি কি কর্ম করেন? আমি সাপ খেলা করি। সাপ খেলা করেন? ওই সাপের খেলার পাশাপাশি কি তাবিজ বিক্রি করেন? তাবিজ বিক্রি করি, কোমরে ব্যথা, সাপের বাতাস, পোকার বাতাসের। ধন্যবাদ আমার বাংলার চিতি টিভির পক্ষ থেকে আপনি সুন্দর সুন্দর কথা বলায়। বিক্রমপুর থেকে আইছি। বিক্রমপুর? আপনাদের বিক্রমপুরে বাড়িঘর আছে তো? আছে কিছু কিছু, কারো নাই। দাঁড়ান। কারো আছে কারো নাই, সবার তো আর নাই। আপনারা এই ঝড় বৃষ্টি বা অনেক বিপদের মধ্যে দিয়ে যে বিভিন্ন জায়গায় থাকেন, বছরে কতদিন থাকেন? 6 মাস থাকি, আবার 6 মাস দেশে যাই। 6 মাস মানে থেকে 6 মাস বাড়িতে যাই। আপনার কর্মটা কি? সাপ টাপ খেলাই, তাবিজ কবজ বিক্রি করে জীবন। আগে দেখতাম যে মেয়েরা শিঙে লাগাইতো, এখনো লাগায় কিছু কিছু, শিঙে লাগায়, সাপের খেলা দেখায় পুরুষরা, ওরকমই কাজ করে। কারণ আপনাদের যে পেশা এখনো ঠিকই ওই পেশাই আছে, ওইটাই আগে করে গেছে, ওই ব্যবসায়ী। ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি? আমার নাম হালিমা। হালিমা। আপনার জাতিতে কি? আমরা বাইদে। আপনি কি কর্ম করেন? আমরা সিঙ্গা টানি। সিঙ্গা টানেন? এর তো অনেক আগে থেকে জানি সিঙ্গা। আবার কেউ একটা সাপের বাচ্চা নিয়ে যায় না, আমরা সাপ টাপলে খেলা করি না, আমরা সিঙ্গাই টানি। সিঙ্গাই টানেন, মানে পুরাতন দিনের জিনিসটাই ধরে রেখেছেন। আপনার দেশের বাড়ি কোথায়? আমাদের ঢাকা বিক্রমপুর। ঢাকা বিক্রমপুর। নদীতে ভেঙে গেছে। নদীতে ভেঙে গেছে। গ্রামে বাড়ি নাই? না। গ্রামে বাড়ি না। কতদিন বাইরে থাকেন? সারা জীবনে থাকে। ওই মাস্টার্স নাই 6 মাস বা এরকম? না না। ও আপনাদের এই পথেই বাড়িঘর? পথেই বাড়ি ঘর আমাদের। আপনি কয়টা বাচ্চা কাচ্চা? আমার 5 মেয়ে। 5 মেয়ে। এটা কেমন হলো? কেমনে কব কেমন হইল? কারণ বাংলাদেশ সরকারের একটা নিয়ম আছে, সেটা মানেন না? মানে তারপরে এরকম হলো কেন? ওষুধ ধরতে খাই না, আল্লাহর দান দিলে ফেলে দেবো কেন? তারপরেও চেষ্টা করতে হবে। চেষ্টা তো করি, হয়তো না। এখন তো আমি নিজেই চলতে পারি না, খাতে পারি না, মানুষের দুয়ারা যাই সাইডে। এই জন্যই তো আপনাকে একটু হলেও জনসংখ্যা কম রাখতে হবে। তাই তো কমাতে চাই, তো হয় না, কম আরো বাড়তে চাই। আসলে আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমার বাংলা আর চিতি টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।